ভিউয়ার্স সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা এখন কম বেশি আমরা সকলেই স্মার্টফোন ইউজ করি। স্মার্টফোন ইউজ করার ক্ষেত্রে বন্ধুরা আমরা আমাদের যে ফোনের ভলিউম কি এবং আপ ডাউন ভলিউম কি আছে, সেই ভলিউম কিগুলো আমাদের অনেক সময় প্রবলেম অর্থাৎ খারাপ হয়ে যায়। খারাপ হওয়ার কারণে সেটি আর কাজ করে না। সেক্ষেত্রে বন্ধুরা আপনার ফোনে ভলিউম বাড়ানো কমানোর ক্ষেত্রে অসুবিধা হয়। তো বন্ধুরা আজকে ভিডিও দেখাবো সম্পূর্ণভাবে ভলিউম কি ছাড়া আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভলিউমটি বাড়ানো করতে পারেন। তখন তার জন্য ছোট্ট আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করে দেওয়া। হ্যাঁ, আর বন্ধুরা শুরু করার প্রথমে বলতে রাখি, যারা আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তা বন্ধুরা সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তা প্লে স্টোরে সার্চ বার গিয়ে সার্চ দেবো ভলিউম নোটিফিকেশন থেকে সার্চ দেবো। তো ভলিউম নোটিফিকেশন থেকে সার্চ দেওয়ার পরে দেখুন প্রথমে একটা অ্যাপ্লিকেশন চলে আসে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আমি আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লিকেশনের ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা চাইলে ওখান থেকে সরাসরিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা অ্যাপ্লিকেশন আমার ডাউনলোড হয়ে গেছে এবং ইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশনকে সরাসরি অ্যাপ্লিকেশন এখান থেকে আমি ওপেন করব। তো বন্ধুরা এখান থেকে আমি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পরে প্রথমে আপনার এমন একটি ইন্টারফেস শো হবে। তো বন্ধু এখানে আপনার কিছু করার প্রয়োজন নেই। তো বন্ধু এখানে আপনি সরাসরি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে বন্ধুরা একটা শেষের আগে একটা অপশন আছে হাইড ফ্রম লক স্ক্রিন। তো বন্ধু এটিকে আপনি অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে বন্ধুরা আপনার কাজ শেষ। তো বন্ধুরা দেখুন, তারপরে আপনি আপনার ফোনের উপরে নোটিফিকেশন বাড়ে যাবেন। দেখুন মিউজিক, ফোন এবং অ্যালার্ম। তো বন্ধুরা তিনটের ভলিউম বাড়ানো কমানোর অপশান দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা প্রথমটা হচ্ছে আপনার মিউজিক এবং সেকেন্ডে আপনার কল এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার তৃতীয়টি হচ্ছে আপনার অ্যালার্মের জন্য। তা বন্ধুরা আপনারা চাইলে আপনাদের ফোনের ভলিউম আপ ডাউনকে খারাপ হওয়ার পরেও আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভলিউম বাড়াকমা করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।